হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু অ্যানাদার নিউ ভিডিও। আর আজকে আমি চলে এসেছি আপনাদের সকলের অনেক বেশি চাওয়ার একটা প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টটার জন্য আপনারা অনেকেই অনেকবার আমাদের কাছে নক করেছেন, অনেকবার খুঁজেছেন যে আমরা এই প্রোডাক্টটা কীভাবে পাবো। এই জন্য এখন নিয়ে আসলাম আপনাদের জন্য সেই প্রোডাক্টটা। এই নেন, এই হচ্ছে সেই কফির মেশিনটা, যেটা যে ডলসি গোস্ত স্টারবাক্স, আবার হচ্ছে নেসক্যাফের যে কফিগুলো হয় সেগুলোর যে ক্যাপসুলগুলো বা ট্যাবলেট বলে, অনেকে অনেকে ক্যাপসুল বলে, সেই ক্যাপসুল আর ট্যাবলেটগুলোর মধ্যে যেই মেশিনটা দিয়ে মেক করতে হয় সেই মেশিনটা নিয়ে আসছি। আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া কফি বিক্রি করতেছেন, কফি মেশিন আনতেছেন না কেন, মেশিন ছাড়া কফিটা খাবো কীভাবে। বেসিক্যালি সবাইকে বলে দিচ্ছি এই কফিটার জন্য এই মেশিনগুলো ইউজ করতে হয়। এগুলো হয়তো আমরা নর্মালি অনেকে যেভাবে বাসায় প্রসেস করি, আমরা নর্মাল কফিগুলো যেভাবে খাই এই কফিগুলো সেভাবে খাওয়া যায় না। এটা জাস্ট আমি একটা হাতে স্যাম্পল নিয়ে আসছি। অনেক ফ্লেভার আসছে, অনেক প্রোডাক্ট আসছে তো নতুন। আমি আপনাদেরকে কয়েকদিন আগে বলছিলাম যে আমাদের একটা নিউ ইউকের একটা শিপমেন্ট আসতেছে, ওইটার মধ্যে এই প্রোডাক্টগুলো সবই গতকালকে রাতে, আজকে সকালবেলা মনে হয় 5টা বাজছে নামাইতে নামাইতে। আর এখন আমি প্রোডাক্টগুলো রিভিউর জন্য আপনাদের কাছে নিয়ে আসলাম, আপনাদের কাছে প্রোডাক্টটা দেখাবো। এইটা আমরা এখন আনবক্সিং করব, পাশাপাশি এইটাও আনবক্সিং করে দেখাবো কফিগুলো কেমন হয়, এগুলোর সিস্টেমটা কী। অনেকে ক্যাপসুল বলে এটাকে, অনেকে এটাকে ট্যাবলেট বলে। এটা কীভাবে মেশিনের মধ্যে ইউজ করতে হয় আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এখন দেখা যাক এই বক্সের ভিতরে কী আছে, সেই মেশিনটা দেখতে কেমন। বা আপনারা অনেকেই জানেন, যারা ইউজ করেন তারা সকলেই জানেন, কিন্তু জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কাছে প্রোডাক্টটা এখন অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আপনারা বেশি স্টক আসেনি, অল্প কিছু প্রোডাক্ট আসছে। যদি যাদের যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে, তাহলে অবশ্যই খুব দ্রুত আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন। আদারওয়াইজ হয়তো শেষ হয়ে গেলে আর পাবেন না, তখন আবার আমাকে বকাবকি করবেন। আর কত বকা খাবো বলেন আপনাদের। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি। আমি আগে প্রথমে কফিটা দেখাই আপনাদেরকে। যদি আমি এই কফিটা আনবক্সিং করতেছি, দেখেন এটা হচ্ছে একটা স্টারবাক্সের হোয়াইট মোকা। হ্যাঁ, দেখেন স্টারবাক্সের হোয়াইট মোকা দেখতে পাচ্ছেন কিনা, আমি চেষ্টা করেছি দেখানোর জন্য। হ্যাঁ, স্টারবাক্সের হোয়াইট মোকা। আর এটার ক্যাপসুলটা হচ্ছে, আমি যদি আনবক্সিং করি, এটা ক্যাপসুলটা একটা দেখাচ্ছি আপনাদেরকে। একটু কাছে আসেন, তাহলে আমি আপনাদের সবগুলো মেশিনটা সব একসাথে করে দেখাচ্ছি। হ্যাঁ, এখন যদি আমি যে এরকম একটা ভিতরে, এগুলোর প্যাকেটের একটার ভিতরে ভিতরে হচ্ছে 12 পিস থাকে এটার ভিতরে, মেবি হ্যাঁ এই যে 12 পিসেস ঢেলে দেখাচ্ছি, আর সবগুলো পকেটে রাখতেছি। এটা হচ্ছে হোয়াইট মোকা, এই যে এরকম ক্যাপসুলটা এরকমই থাকবে, এগুলা একদম এরকম। আর এটা হচ্ছে 12টা, আমি ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। আর যদি এই যে এখানে 12টার মধ্যে কিন্তু সবগুলো 12টাই কফি না, এখানে হচ্ছে যেমন এগুলো হচ্ছে মিল্ক। হ্যাঁ, এগুলো হচ্ছে কফিটা। এই মিল্ক আর কফি মিলে একসাথে আপনারা একটা ইয়ে করতে পারবেন। তো টোটাল থাকে হচ্ছে 12 পিস। ঠিক আছে, এখন যদি আমি এটা আলাদা এক বক্সে ঢুকিয়ে ফেলি, বক্সে রেখে দিই, এটা এখন রেখে দিলাম আমরা। এখন তাহলে চলুন আমি আপনাদেরকে এই বক্সটা খুলে দেখাচ্ছি, মেশিনটা কীরকম সেটা আপনারা দেখেন, এটার সিস্টেমটা কী, কীভাবে ইয়ে করতে হয়। আমি এখন এই যে ইনটেক বক্সই আসছে, মাত্র কাটলাম একটু আগে। এইখানে যদি দেখান, এই যে আমাদের গতকালকে ইউকে থেকে ইম্পোর্ট করে আসছে, ইউকে ইম্পোর্টেড। হ্যাঁ, এটা হচ্ছে এখানে এর ডিটেলস লেখা আছে, এটা বারকোডও দেওয়া আছে। এখানে যদি আনবক্সিং করি, বক্সটা তো মনে হয় ভালোই করছে। এই হচ্ছে বক্স। প্রথমেই হচ্ছে এই কফিটারই একটা ক্যাটালগ দেওয়া আছে এখানে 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 তাদের ইউকের এটা দেওয়া আছে। এগুলা হচ্ছে, যদি এই যে দেখেন এখানে কফি ব্যাপারে কীভাবে ইয়ে করতে হয়, এগুলা এই মেশিনটার ক্যাটালগ। এই যে মেশিনটা কীভাবে প্রথম পেজে দেওয়া আছে যে কীভাবে মেশিনটা আপনারা, হ্যাঁ, প্রথম থেকে পানি কীভাবে কথা রাখবেন, কীভাবে কফিটা দিবেন, কীভাবে এটাকে সুইচ অন অফ করবেন। আপনারা যারা ব্যবহার করেন আপনারা সবাই জানেন, তারপর আমি একটু সুবিধাটা দেখার চেষ্টা করতেছি। আবার শুরু করলাম, এখানে পুরো ফুল ডিটেলসই দেওয়া আছে এখানে, এগুলো আর বললাম না, কথা বাড়ালাম না। এগুলো আলাদা রাখলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে একটা স্ট্যান্ড। হ্যাঁ, এটা একটা স্ট্যান্ড, এই যে এরকমই স্ট্যান্ডটা যদি রাখি আমি এখানে। এখন হচ্ছে মেশিনটা বক্স, খুব ভালোভাবে প্যাকিং করছে তারা, খুব সুন্দরভাবে প্যাকিং করছে। আমরা যদি কফিটা বের করি, মেশিনটা বের করি, সেটা হচ্ছে ও যে পুরো, ও দেখতেও কিন্তু অনেক সুন্দর একটা মেশিন। আমি এটাকে নিচে রেখে দিই, আমি বসি। তাহলে এই যে আমি এখন এই প্যাকেটটা খুলিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো সেই মেশিনটা। আপনি যদি একটু ঘুরিয়ে দেখান, আমি যদি ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, এইখানে হয়তো কাপ বা ইয়েগুলো রাখবেন।
কাপ গ্লাস, এই হচ্ছে মেশিনটা পুরোটা। হ্যাঁ, এখানে কাপের সাইজ অনুযায়ী আপনারা এই যেখানে হলো 1 2 3 4 5 6 এরকম একটা ভলিউম দেওয়া আছে, সেখানে এটা আপনারা সিলেক্ট করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখান থেকে এটা প্রথমে এইভাবে উঠাবেন। এভাবে উঠানোর পরে এখান থেকে এই যে কাপের ইয়েটা আসছে, এই কফিটা আপনারা এর মধ্যে দিয়ে কফিটা দিতে পারবেন, যেটা আমি একটু আগে দেখিয়েছিলাম আপনাদেরকে। আগে প্রথমে কফি মিল্কটা দিয়ে হট করে এরপর কফিটা একসাথে আলাদা করতে হয়, ওগুলো এভাবে ইয়ে করে দিবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এইটাতে দিয়ে এইভাবে জাস্ট, আর কিছু না। এরপরে নিচে আপনারা এখানে আপনাদের কাপ বক যেটা ইউজ করেন সেখানে দিয়ে দিবেন, এটা এরপর লক করে দিবেন। হ্যাঁ, লক করে দিয়ে এখান থেকে এখানে হচ্ছে বাটনটা। হ্যাঁ, যদি দেখেন এই যে একদম স্পেশাল কোম্পানির নাম সহ লেখা আছে, এটা হচ্ছে অন অফ বাটন। এখানে যেমন এই বাটনটার মধ্যে এখানে যারা কোল্ড কফি আইস কফি খেতে চান, এই যেখানে ব্লু বাটনে ইয়ে করা আছে, এটা লেফটে ইয়ে করবেন, টানবেন বা ইয়ে করবেন। আর আপনারা যারা ইউজ করেন সবাই জানেন, তারপরও আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, যারা অনেকেই হয়তো অবগত না, এই জন্যই আপনারা অন্য কোনো মানিয়ে নেবেন না। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে, আমি আবার যদি এটা বের করে ফেলি, আমি আপনাদের দেখালাম যেন আপনার বুঝতে সুবিধা হয়। আমি এটা এবার রেখে দিচ্ছি, এইটা এভাবে দিয়ে এভাবে লক করে রাখবেন, ব্যাস। আর এই স্ট্যান্ডটা মূলত হচ্ছে যেটা, আমি যদি এটা খুলে দেখার চেষ্টা করি আপনাদের, এই স্ট্যান্ডটা এটা এভাবে পরিষ্কারও করা যাবে, আপনারা এভাবে খুলে এভাবে পরিষ্কার করতে পারবেন এটাকে। এটা এখানে এভাবে দেওয়া আছে। হ্যাঁ, এটা যদি আমি আমার ইয়ে অনুযায়ী কাপের সাইজ অনুযায়ী আমি দিয়ে থাকি এখান থেকে, এভাবে এই যে এটা এখানে এবার দিলাম, আমার কাপের সাইজ ছোটো হলে আমি এখানে আপনি এভাবে রাখতে পারবেন, এভাবে রাখতে পারছি। এবার যদি আরও ছোটো প্রয়োজন হয় আমি উপরে রাখতে পারলাম এইখানে, দেখতে পাচ্ছেন। জিনিসটা আসলে খুবই সুন্দর আর দেখতে অনেক কিউট, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এটা খুব ভালো চাহিদা আপনাদের সবারই, বা অনেকেই খুব এই কফিটা খেতে খুব পছন্দ করেন। আমরা নর্মালি যে একটা কফি খাই, ওগুলো 10 কাপ খাওয়া আর এটা 1 কাপ খাওয়া, এটা 1 কাপ খেলে একদম মাইন্ড ফ্রেশ, ফুল ডিফারেন্ট টেস্ট, ডিফারেন্ট স্মেল, ঠিক আছে। তো আর এই জন্যই আমি এখন আমাদের আরও প্রোডাক্ট, নতুন নতুন অনেকগুলো প্রোডাক্ট আসছে, যেমন আমাদের কাউ অ্যান্ড গেট, আফটার মিল, বেবি মিল্ক বা মিল্কগুলো, আপনারা অনেকে আমাকে বলেছেন যে বেবি মিল্কগুলো নিয়ে যেন একটা ভিডিও করি, আপনারা যেন বুঝতে সুবিধা হয়। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো হাতে চলে এসেছে, আর ইনশাল্লাহ নেক্সট ভিডিও চেষ্টা করব আমাদের বেবি মিল্কগুলো সম্বন্ধে, যেমন জিরো মান থেকে, যারা একদম বন্ড থেকে বাচ্চাদের 1 স্টেজ 2 স্টেজ 3 স্টেজ 4 আফটার মিল্ক, কাউ অ্যান্ড গেট, এগুলো মিল্কগুলো যেগুলো হয় সেগুলো আমি দেখানোর চেষ্টা করব, আপনাদের কাছে বোঝানোর চেষ্টা করব, যেন আপনারা বুঝতে পারেন সহজেই, যেন আপনারা অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট চিনতে পারেন, জানতে পারেন। আর আমাদের নতুন যে শিপমেন্ট আসছে, সেই শিপমেন্টের প্রোডাক্টগুলো দিয়ে আপনাদের এক্সপায়ার ডেট থেকে শুরু করে সব কিছু যাবতীয় জানাবো। আর ওয়েট কতটুকু ওয়েটের হয়, বা কোনটা কত মাস থেকে আপনারা শুরু করবেন সেটা জানাবো। আর ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমরা আমাদের এবার হচ্ছে নেক্সট একটা ভিডিও আসবে, যেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের ভিডিও ছাড়া একটা ব্লগ ভিডিও আসবে, সেটা হচ্ছে আমরা প্রোডাক্টগুলো আমাদের কোথা থেকে কিনি সেটা দেখাবো ইনশাআল্লাহ। আর আমার আগে অনেকগুলো ভিডিও করা আছে, যেগুলো আমার আই বাটনে দেওয়া থাকবে, নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের যদি উপকার হয়, প্রয়োজন মনে করেন, যে আপনি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবেন। আর আশা করি অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সকলকে আবারও আজকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একটি কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, তা হচ্ছে আমাদের সবগুলো ব্রাঞ্চে আপনারা এখন এই কফি এবং কফি মেশিনটা পেয়ে যাবেন। আমাদের সবগুলো হচ্ছে গুলশান 1 ডিএনসিসি মার্কেট 88 নম্বর শপ, আর যমুনা ফিশ পার্কে আমাদের আরও 3টা শপ আছে, সেগুলো হচ্ছে মাওলা ট্রেডার্স আর আয়শা ট্রেডার্স। সেগুলো হচ্ছে ডিএনসিসি কর্নার, যমুনা ফিশ পার্কে, লেভেল 1 ওয়েস্ট কোর্ট। ডিএনসিসি কর্নার বললে আপনারা যদি খুব পেতে সমস্যা হয়, যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ডিএনসিসি কর্নার কোনটা, সবাই দেখিয়ে দিবে। আর আমি তারপরও শপের অ্যাড্রেসগুলো ডিসক্রিপশন বক্সে ওগুলো ঠিকানা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সরাসরি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।